আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি আসছি আমাদের ঢাকা জেলার সাভার উপজেলার আমিনবাজার ইউনিয়নের মরিচের টেক গ্রামে। এই গ্রামের একজন তরুণ যুবক, নাম নবী হোসেন। তিনি একটা ছোট্ট ডেয়ারি খামার করেছে। ডেয়ারি খামারটা কিছু সমস্যা দেখা দিয়েছে, এজন্য তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা এখন তার খামারে যাব, চলো। আর আপনি বেটা ফক্স দিচ্ছেন। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি, সবজি ফলমূল আমিষ। বন্ধুরা, আমরা খামারটা ঘুরে দেখলাম। আমাদের একটা মেডিসিন মামুন, আমাদের রবি, সবাই মোটামুটি ঘুরে ঘুরে দেখে ফেলেছে। এখন আমরা নবী হোসেনের কাছে জানতে চাইব কি সমস্যা আছে। নবী ভাই, প্রথমে হচ্ছে যে আপনি এই ডেয়ারি খামার কেন করেছেন বলেন তো? ডেরি খামার স্যার বাসায় দুধের চাহিদার জন্য, আর পরে আপনি বাণিজ্যিকভাবে করার ইচ্ছা জাগছে, তো এখন চলতেছে এই অবস্থায় আর কি। আচ্ছা, আজকের তো আমরা আসছি, আসলে আজকের কি কারণে আপনি ডাক্তার মেহেদি মামুনকে ফোন করেছেন বলেন? আমার একটা গরু গত 3 দিন আগে বাচ্চা দিচ্ছে, ওইটা আপনি ক্যালসিয়াম শর্ট ছিল, ক্যালসিয়াম দেওয়ার পরে গরুটা দাঁড়াইছিল। এখন আবার গরুটা উঠতে অনেক কষ্ট হয়, এই জন্য মেহেদি হাসান স্যারের কল করা। আমরা গরুটা দেখেছি, ওই গরুটা আপনাদের কি খামারের গরু না কিনা গরু? কিনা গরু হলে ওই গরুটার ডাটা জানতে চাচ্ছিলাম। স্যার ওটা কিনা গরু, গত 1.5 বছর আগে আমি গরুটা কিনছিলাম। তখন আপনার ওরা বলছিল যে গাভিন ছিল না, তো গাভিন ছিল, 2টা বাচ্চা ছিল, বাচ্চা 2টা পড়ে গেছিলো। পরে আমরা বীজ দেওয়ার পরে যে এইবার বাচ্চা দিল। আগে ওই গরুটার দুধ কেমন ছিল? আগে যখন আমরা নিয়েছিলাম তখন আপনি 2 বেলাতে 10 কেজি পাইতাম। আচ্ছা, যখন গাভিন ছিল তখন আপনি ওদেরকে কেমন খাবার দাবার দিয়েছিলেন? খাবার আপনার মোটামুটি আমাদের তো এই 3-4 মাস কাঁচা ঘাস দিই, আর বাকি বর্ষার সময় কচুরি দিই। আর দানাদার খাবারের মধ্যে ভুট্টা এই কয়েকটা মিক্স করে এই 3-4 কেজি বা এরকম আর কি দেওয়া হয় 2 বেলা। ধরেন আপনার এখানে যে গাভিগুলো আছে, গাভিগুলোর তো খাবার দেন, তো খাবারের রেশিওটা কেমন দেন? মানে কয় কেজি দানাদার দেন, কয় কেজি দুধ হলে কতটুকু দানাদার, এরকম কি কিছু জানেন কিনা বা দিলে কি যেটা বলেন তো? মানে আমার দুধের প্রোডাকশন যেটার একটু বেশি, ওটার খাবার পরিমাণ বাড়ায় দিই, কিন্তু খাবার আমরা মাইপা দেই না। কিন্তু আনুমানিক আপনার ওই বড় গরু যেগুলা 2 বেলাতে 7 কেজি 8 কেজি এরকম দেই, আর যেগুলা একটু দুধ কম ওগুলার একটু কম দিই। আপনার এই খামারে সর্বোচ্চ দুধ দেয় কত লিটার? আমার সর্বোচ্চ 22 লিটার 23 লিটার। 22 লিটার 23 লিটার যে দুধ দেয় যে গাভিটা, তার কয় লিটার মানে কয় কেজি খাবার দিচ্ছেন? ওরে আপনার দেওয়া হয় 2 বেলাতে 10-12 কেজি দেওয়া হয়। 2 বেলা 10-12 কেজি। হ্যাঁ। এখন 23 লিটার দুধ হয়, 2 বেলাতে 10-12 কেজি খাবার দেওয়া হয়, তারপরে তো আরো আছে, ঘাস আছে, শ্রমিক আছে, তাহলে তো আপনার খামারে লাভ করবেন কিভাবে? এখন খামারটা করতেছি, লাভ ওই রকম লাভ না, মানে চালায় যাইতেছি। ভবিষ্যতে দেখি কি আরো প্রোডাকশন বাড়ানোর চিন্তা ভাবনা আছে। আচ্ছা, আপনার এই বাছুরগুলোর স্বাস্থ্য দেখলাম ইন হেলথ ভালো না, বা এগুলো একটু বলেন তো কি হয়েছে? এগুলা ঠিক মতো আমরা পরিচর্যা করতে পারি না, ঠিক মতো ওদের যতটুকু খাবার দেওয়া দরকার সেই রকম খাবার আমরা দিতে পারি না। এই এই যে বাছুরগুলোর আপনি কৃমি মুক্ত করেছেন, কৃমি সার করছিলাম কিন্তু হয় নাই সঠিকভাবে, এখন আবার স্যার এই যে করে দেবো। এই যে বাছুরগুলো আছে আমার পাশে একটা, এই পাশে, এই বাছুরগুলোর কয়টা করে কৃমির বড়ি দিয়েছিলেন? স্যার এটারে একটা দিছিলাম, আর ওগুলারও একটা করেই দেওয়া হয়েছে। এখন আবার এখন করে দেবো স্যার, বাচ্চার ওয়েট বেশি তো হয় নাই সঠিকভাবে। বন্ধুরা, এই যে বাছুরগুলো আছে, বাছুরগুলোর নবী ভাই একটা করে মানে কৃমি ওষুধ দিয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমাদের একটা মেহেদি হাসান কিন্তু ক্লিয়ার করবে যে একটা বাছুরের কয়টা কৃমির ট্যাবলেট দিলে কৃমি মুক্ত হবে, এই বিষয়টা মেহেদি হাসান ক্লিয়ার করবে। স্যার, আজকে আপনার অনেক সুন্দর লাগতেছে স্যার। থ্যাংক ইউ ভেরি মাচ। স্যার, আপনি যে নবী হোসেনের খামারে এসেছেন, ওইখানে মূলত কি কি সমস্যা আপনাকে সেটা একটু বলেন। মানে আগে আমি সব সমস্যা বলে যে উনি যে গরুগুলোর কথা বলেছে সমস্যা, কোন কোন গরুর কি কি সমস্যা বলেছে এটা একটু বলেন তো। ধন্যবাদ বাজিদ ভাই। আসলে আজকে এই খামারটা আজকে প্রথমে এসেছি। এটা হচ্ছে আমিন বাজার মরিচের টেক খামারের। ভালো দিকটা বলি, ভালো দিকে হচ্ছে শুধু গাভীগুলো ভালো,
আর বাকিগুলো আমি মূলত খামার যেটা বলে খামার ফার্মিং যে সিস্টেমটা সেটা আসলে কোনোটাই এখানে নাই। আমি সেটা বলবো খামারি রাগ কষ্ট পাক আর না পাক সেটা হচ্ছে, কিন্তু নাই হচ্ছে কারণ প্রথম হচ্ছে আমি আপনার বলি ধর ওনার যে একটা গরুর আপনি সেলাইন দিলেন, আমরা সে ভিডিওটা করেছি এবং ওই গোড়াতে সে আগেও কিন্তু চিকিৎসা দিয়েছে, বাছুরগুলোরও চিকিৎসা দিয়েছে। আমি এই জায়গাটা আগে একটু ক্লিয়ার করতে চাই। আচ্ছা, যে কারণে সে আজকে আমাকে ডাকলো সেটা হচ্ছে যে তার গরুটা থার্ড কাবিং মেবি, আপনারা জানেন থার্ড কাবিংয়ের সময় আপনার হয় এই স্যার এই যে গরুটার কি হয়েছে এবং আগে একটা চিকিৎসা দিয়েছে তা ভালো হয়নি, আপনি এখন চিকিৎসা দিলেন, এই সম্পর্কে একটু জানতে চাচ্ছি। এটা আসলে একটা কমন ডিজিজ। আপনার থার্ড কাবিংয়ে সাধারণত মিল্ক ফিভার হয়, মেবি গাভিটা সেটাই হয়েছিল। খামারি নিজেই স্যালাইন পুশ করতে পারে, উনি নিজেই ক্যালসিয়ামটা দিয়েছে। আসলে আমি মনে করি যে ক্যালসিয়ামটা উনি দিয়েছে সাফিসিয়েন্ট না হওয়ার কারণে তার গাভিটা উঠতে কষ্ট হচ্ছে, উঠতে এবং বেশ সময় নিয়ে হচ্ছে। এবং আমি এসেই বলেছি যে তার গোবর আমার কিছু সিমটম থাকে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকলে কম খাবে, পায়খানা করতে মানে পায়খানাটা শক্ত হবে এরকম। তা আমরা আসলে যেহেতু তার চিকিৎসাটা কমপ্লিট হয়নি, সেটা আমি আসলে সে খামার হিসেবে এর চেয়ে আর বেশি হয়তো জানার তার পক্ষে সম্ভব না। সেই জন্য আমি বাকিটুকু আমি এসে তাকে আসলে আবারও ক্যালসিয়াম দিলাম। আশা করি যে ইনশাল্লাহ এটা করে ভালো হয়ে যাবে, আশা করি। একই সাথে এরপরে যে বাছুরগুলোরা কিন্তু ও কৃমি ওষুধ দিয়েছে, তারপরও মনে হচ্ছে বাছুরগুলোর গায়ে মানে যা লক্ষণ বোঝাচ্ছে কৃমি আছে, এই ব্যাপারটা আপনি একটু বলেন। রাইট, আসলে আপনি জানেন খামারিরা তো আসলে অ্যাকচুয়াল যে মানে বডি ওয়েট, আসলে কৃমি ওষুধটা বডি ওয়েট অনুযায়ী দিতে হয়। কিন্তু আমি মনে করি যে যে বাছুরগুলো হয়তো সে ভালোভাবে খাওয়ায়, কিন্তু এখানে ইল হেলথ দেখা যাচ্ছে সবগুলি বাছুরই, এবং ম্যালনিউট্রিশন ডিউ টু ওয়ার্ম আমি মনে করি। আপনি জানেন আমি চাঁদপুরে গিয়েছিলাম মালিক ভাইয়ের খামারে, সেখানে তার সবগুলো গাভী, তার ওখানে পার্মানেন্ট ডক্টর আছেন। তারপরে বলেছি আমি কোথাও সমস্যা আছে, আমি সেই কারণে বলেছিলাম যে আপনারা একটু আপনি ফিসিসটা এক্সামিন করেন। তো মানিক বাবার কথা শুনেছেন, উনি ফিসিস এক্সামিন করে আমার মোবাইলে ইমোতে আমার ছবিগুলো দিয়েছে। তাতে দেখলাম তার সবগুলোতে 3+, প্যারামফিস্টোমাম 3+, মানে অর্থাৎ ওনার যে বয়সে বাছুরগুলো ওনারও সেই বয়সে বাছুরগুলো আছে এবং যথেষ্ট খাবার দেয় এবং ওই খাবারগুলো এবং উনি কৃমি ওষুধ ডোজ মেনটেন মানে কৃমি ওষুধ খাওয়াচ্ছে। কিন্তু আমি টেস্ট করার পর দেখা গেল সবগুলো প্যারামফিস্টোমাম 3+, মানে সর্বোচ্চ পর্যায়ে। অর্থাৎ উনি যে মানে কৃমি ওষুধটা দিয়েছিলেন, আসলে আমরা সবচেয়ে ভুল করি যে আপনার বাছুর পেলেই আমরা ওই যে ব্রড স্পেকট্রাম এনথেলমেন্টিক, বিশেষ করে ট্রাইক্লোবেন্ডাজল এবং রিবামিজল করি। আমি মনে করি বাছুরের 6 মান্থের আগে, আমি মনে করি না, সায়েন্স বলে 6 মান্থের আগে আপনার লিভার ফ্লু হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। সেই ক্ষেত্রে শুধু স্পেসিফিক ড্রাগ আপনার সেখানে অ্যালবেন্ডাজল আপনারা দেন যদি, তাহলে হয়তো এবং ডোজ মতো দেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। আমি খামারি যে ডোজ তাকে আমি যে বডি ওয়েটটা বললাম, সে আসলে অ্যাকুরেটটা বলে না, আসলে আরও বেশি প্লাস হবে। উনি যেটাকে আমি একটা খেতে খাওয়াইছে, আমি সেটাকে 2টা তাকে সাজেস্ট করেছি। আশা করি যে এর থেকে সে আরও উপকৃত হবে সামনে এবং প্রকৃত ডোজটা তার দিবে। এরপর দেখেন ওর যে খামারটা আছে যে আবদ্ধ, আসলে বাইরের বাতাস ঢোকার কোনো স্কোপ নাই, তাই না? পশ্চিম হচ্ছে এইদিকে, পূর্ব পশ্চিমভাবে ঘরটা লম্বা, উত্তর পাশেও আটকা, দক্ষিণ পাশেও আটকা, তাই না? মানে বাতাস কোনোভাবে কিন্তু ঢোকার কোনো সুযোগ নাই। এবং এই যে স্যাঁতস্যাঁত অবস্থা আছে, এই ব্যাপারে আপনি কি সাজেস্ট দিচ্ছেন? আপনি জানেন আমি ইতিমধ্যে কিন্তু ওনাকে বলে দিয়েছি যে আপনি এই পর্দাগুলো খুলে ফেলবেন। পর্দা খোলার কারণে হচ্ছে কি বাতাস পাবে, গরুগুলো বাতাস পাবে এবং পর্যাপ্ত বাতাস পাওয়ার কারণে ঘরটা স্যাঁতস্যাঁতে থাকবে না। দেখেন একটি গাভীও শুইতে পারে না, খুবই কম বাছুরগুলো স্যাঁতস্যাঁতে থাকার কারণে। যখন বাতাস চলাচল হবে এগুলো খামারি হচ্ছে কি আসলে ওনারা, আমি মনে করি আসলে ওনারা ওই যে আমি মনে করি ভালো একজন ভেটেরিনারিয়ান যদি ওনারা ডাকে, তাহলে এই যে আজকে হয়তো আজকে পর থেকে উনি গিয়ার আপ হবে। এই বিষয়গুলো জানতো না বা কেউ আসলে ওনাদেরকে বলে না যে ঘরটা শুকনো রাখবেন, ঘরটা উত্তর দক্ষিণে খোলা রাখবেন যেন পর্যাপ্ত বাতাস পায়। বাতাস আসতেছে কিন্তু বাচ্চা ঢুকতে পারতেছে না, এই বিষয়গুলো ওনার আশা করি আমি আজকে সাজেশন দেওয়ার পরে যে আশা করি যে উনি যে মেনটেন করে উনি দিন দিন এটা খামারটা আরও ভালো করতে পারবে। যদি এই খামারটা আপনার চিকিৎসা পেয়ে যদি খামারটা ভালো করে, নবী যদি ভালো করতে পারে, তাহলে কিন্তু হবে যে না আমাদের এই ডক্টর বাইজুদ মোড়ল আমাদের এখানে আসছিল, ডক্টর মেহেদি হাসান আসছিল, আমাদের উপকার হয়েছে। আমি চাই যে আপনার সর্বোচ্চ ভালো যে চিকিৎসাটা এবং এদের সাথে একটু ভালো যোগাযোগ রেখে যেন একটু ভালোভাবে এদের খামারটাকে একটু গড়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি কি বলেন? আমি মনে করি খামার ভালো রাখতে হলে আসলে অন্তত এক মাসে একবার হলেও ওরা যেন একজন ভেটেরিনারিয়ানকে ডাকে। আজকে আমি তাকে যে বিষয়গুলো বলেছি আমি আশা করি সেগুলো মেনে চলে, বিশেষ করে তার ম্যানেজমেন্ট। আপনি ঘরটা দেখেন লম্বা কতটুকু, আমি মনে করি সাফিসিয়েন্ট না, ঘরে আলো বাতাস ঢুকতে পারে না। ওর হাইটটা বলেছে আরও বড় করে দিতে। আপনি ঘাসের অবস্থা দেখেন, কচুরি পানা, এটা তো আমি একই কথা আমি খামারদেরকে বলি, কচুরি পানা, হ্যাঁ। আর কচুরি পানা যে অর্থাৎ ঘাস
ঘাস খাওয়াইতে হবে। আমি ভালো দিকটা বলছি যে ওনার গাভীগুলো ভালো, শুধু গাভী ভালো হইতে হবে না, ওনার ব্যবস্থাপনা ভালো হইতে হবে, ওনার একদম ভালো ডাক্তার থাকতে হবে এবং ঘাসের ব্যবস্থা করতে হবে। যাক, আপনি এই ভাত খাওয়া এবং কচুরিপানার পুষ্টি গুণাগুণ নিয়ে যদি একটু কিছু বলতেন। এমন প্রশ্ন করছেন, আসলে কচুরিপানা আসলে ওরা আমি এসেই কিন্তু আমি আসছি গাভী চিকিৎসা করতে, কিন্তু অলরেডি কিন্তু আমি খামারিকে বলেছি আপনি কচুরিপানা খাওয়ানো যাবে না, কারণ কচুরিপানার মধ্যে তার 100% প্রায় 99.9%ই আপনার এখানে পানি। ড্রাই মিটার বলতে যেটা আছে 1%ও নাই এখানে আসলে। এবং উনি বোধহয় মেবি বলছে যে আমার কনসেপশন রেট কম, এইটা ডিউ টু যে আপনি কচুরিপানা খাওয়ান তাহলে কনসেপশন রেট অবশ্যই কমে যাবে। আসলে ঘাসের ব্যবস্থা করতে পারে না বলে আমি মনে করি কেউ যদি খামার করতে চান অথবা যারা খামার করছেন, খামার করার পূর্বে আপনি অবশ্যই ঘাসের ব্যবস্থা ঘাসের ব্যবস্থা করতে হবে। যাদের ঘাসের ব্যবস্থা নাই, যাদের ঘাসের ব্যবস্থা করতে পারবে না তাদের খামার করার কোনো প্রয়োজন নেই। এবং যাও ভাতের কথা বলছেন, আপনি জানেন যাও কিন্তু গরুর খাদ্য না। আমরা আসলে এতদিন ধরে ট্রেডিশনাল পদ্ধতিতে আসলে আগে বাপ চাচারা খাওয়াই আসছে, আমরাও খাওয়াচ্ছি। আসলে ভাত খাওয়ালে যেটা হয় গরুর হচ্ছে আপনার প্রথম হচ্ছে তার চর্বি হয়ে যাবে, চর্বি হওয়ার কারণে তার কনসেপশন রেট কমে যাবে। যাও খাওয়ার কারণে তার আপনার গিটে ব্যথা হবে, হ্যাঁ পায়ে রস আসবে, এবং যাও খাওয়ার কারণে তার আসলে বডিতে তো ফ্যাট আসবে। ওইটা মেনলি সমস্যা হচ্ছে যে তার কনসেপশন রেট কমে যাবে, এবং কখনো ম্যাস্টাইটিসের অনেক প্রবণতা থেকে থাকে যে যাওয়ার কারণে। এই জন্য অবশ্যই কোনো খামারি যাও খাওয়াবে না। আর পারতপক্ষে কচুরিপানি হয়তো আপৎকালীন সময় 2-4 দিন 5 দিন 10 দিনের জন্য কচুরিপানা খাওয়াতে পারে, সেটাও জানতে হবে যে কচুরিপানা আমার কী আছে। এখানে প্রায় 99% ওখানে পানি, আর বাকি 1% হয়তো 1%-এর কাছাকাছি ড্রাই ম্যাটার আছে ওখানে। সুতরাং এখান থেকে তেমন কোনো বেনিফিটেড খামারি হবে না। এই ডক্টর মেজর মামুন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি জান আমি একটু আরেকটু নবী ভাই, স্যার যে কথাগুলো বললো আপনি কি ওনার কথা মতো চলবেন নাকি আপনি আবার নিজের মতন করে? না স্যার আমারও বলে যে বাজিদ আমি যা কথা বলে আসি 50% শোনে আর 50% শোনে না। তা আপনি কি ওনার কথা 50% শুনবেন নাকি পুরোটা শোনার চেষ্টা করবেন? আমরা ওনার সারের পুরোটা শোনার চেষ্টা করব। আমাদের ব্যবস্থাপনা আমরা চেঞ্জ করার দরকার বা প্রয়োজন, আমরা ব্যবস্থাপনাটাও চেঞ্জ করব। সারে যেভাবে আমাদের সাজেস্ট করবে আমরা সেভাবে চলার চেষ্টা করব। এই যে আপনার খামারের যে ব্যবস্থাপনাটা, তাই না, এই যে ঘরটা করেছেন, এটা কি নিজের ইচ্ছা করেছেন না কার সাথে পরামর্শ করে? না, এটা নিজের ইচ্ছাই করা হয়েছে, কার সাথে পরামর্শ। এরকম ভাবে বদ্ধ করে ফেলছেন কেন? বদ্ধ করে ফেলছি এই যে আপনার বাতাস আসে খোলা জায়গা বা মশা টশা, এই জন্য একটু বদ্ধ করে রাখা হয়েছে। আমরা খুলে দিই, এই আপনি 15-20 দিন হইলো আর কি এইরকম বন্ধ করে দিচ্ছি। এটা খোলাই থাকে সবসময়। আপনার খামারে কর্মচারী আছে কয়জন? একজন আছে। তার বাড়ি কোথায়? আপনাতে। এই খামার নিয়ে আপনার প্ল্যানিং কি আছে? এই খামারটা আমার আরেকটা খামার করতেছি, ওইখানে আমার ইচ্ছা যে আমার খামারে 30-40টা গাভী থাকবে বা 4-5 জন লোক কাজ করবে, এরকম একটা পরিকল্পনা আছে। দেখি আল্লাহ যদি চায় তো। নবী ভাই, আপনাকে একটু বলি যে আমি যখন প্রথম ঢাকায় আসি 99 সালে, তখন কিন্তু আপনাদের এই মরিচের ট্যাগ পাশে দুবার ওই আমিন বাজার এলাকাতে 9-10 মাস 1 বছর মতো ছিলাম। সেক্ষেত্রে আমার এখানে কিন্তু কিছু স্মৃতিও আছে, কিছু ভালোবাসা আছে, ভালো লাগা আছে। আমার অনেক পরিচিত মানুষও আছে, হয়তো কারো এখন দেখলে চিনবো না, তারাও আমাকে চিনবে না। আপনি কি ইউটিউব দেখেন? জি। কার ইউটিউব দেখেন বলেন তো? আমি দেখি আপনারটা দেখি, জহির স্যারেরটা দেখি, তারপরে মানিক রয়েরটা দেখি, অনেকগুলাই দেখা হয়। এগ্রিকালচার ধরেন আপনি ছোট করে শুরু করেছেন, আপনার এখন এতগুলো গরু হয়ে গেছে, এখন আপনি একটা প্ল্যানিং করে একটা বড় জায়গা নেন, বড় একটা ঘর করেন, এখন কিন্তু আপনার ওই জায়গাটা যাওয়ার সময়। আগে যদি বড় ঘরে যাইতেন তাহলে কিন্তু এতগুলো গরু তৈরি হতো না। আপনি কিন্তু স্টার্ট পর্যায়ে এখন খুব ভালো অবস্থানে আছেন। নাও দিস টাইম এই অবস্থা থেকে মানুষ সম্প্রসারণ করে, ঠিক আছে? এখন কিন্তু আপনার সামনে সফলতার দিকে এগিয়ে যাওয়া। বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।